আজকে বানাবো দই কাতলা। ছ টুকরো কাতলা মাছের পেটির পিস নিয়েছি, দিয়ে দিলাম লবণ, গোলমরিচের গুঁড়ো আর পাতিলেবুর রস। 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে রান্না করে নেব। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেলে মাছের পিসগুলো দিয়ে ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু হালকা করে ভাজতে হবে। এবারে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এবারে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। এদিকে মশলাটা যতক্ষণে কষানো না হচ্ছে ততক্ষণে এখানে একটা মিক্সিং জারে দিয়ে দিলাম টক দই, কাজু বাদাম আর চার মগজ, আর সামান্য একটু জল দিয়ে মিশ্রণটা করে নিলাম। এদিকে মশলাটাও কিন্তু ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম টক দই, কাজু বাদাম আর চার মগজের পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু চিনি, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, দিয়ে দিলাম কতগুলো গোটা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। রান্নাটা কিন্তু এবার একদমই হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম একটু ঘি আর শাহি গরম মশলার গুঁড়ো। যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা একবার এভাবে ট্রাই করতে পারো। এটা খাওয়া যাবে প্লেন ভাত আর পোলাওয়ের সাথে।